হ্যালো ফ্রেন্ড, সবাইকে টিআর ইউনিক টেকের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসছি। টপিকটা হচ্ছে যে কিভাবে নিজের নামে রিংটোন দেওয়া যায়। দেখুন, আমরা অনেকে অনেক রিংটোন দিয়ে থাকি, অনেকে অনেক কিছু দিয়ে থাকি, অনেকে মানে নিজের ফেভারিট মতো আমরা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে তারপর ওই জায়গায় আমরা দিয়ে থাকি রিংটোনে। কিন্তু আজকে আমি একটা সম্পূর্ণ নতুন একটি টপিক নিয়ে আসছি। টপিকটি হচ্ছে যে কিভাবে আপনি আপনার নিজের নামে রিংটোন দিতে পারবেন। যেমন আমরা আগে দেখছি যে অনেক ফ্যাক ভিডিও ভিডিও করে তারপরে ওরা দিয়ে দেয়। ওই জায়গায় দেখা যায় যে আমাদের নাম দিলে ইংলিশে বলে। কিন্তু আমি আপনাদের সামনে এমন একটা টপিক নিয়ে আসছি যেটা আপনি বাংলাতে বলবে, যে আপনি যাই লিখে দিবেন ওইটাই আপনার বাংলাতে হয়ে যাবে। বাংলাতে আপনি যদি বলেন যে আপনার নিজের নাম বলেন, রহিম করিম যদি এভাবে বলেন, যেমন আমি আমারটা দিয়ে বুঝাই, যে আমি যদি লিখে দেই যে তুষার ভাই ফোনটা রিসিভ করে, তাহলে ওইভাবেই তারা বলবে। আর পাশে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, যেমন আপনার এখন একটা রিংটোন পছন্দ বা একটা ব্যাকগ্রাউন্ড পছন্দ, ওই ব্যাকগ্রাউন্ডটা আপনি লাগাইতে পারবেন। পাশাপাশি আপনার ফোনের পাশাপাশি বলবো যে তুষার ভাই ফোন দিছে বা আই ভাই ফোন দিছে, মানে যে কোনো একটাই আপনার যেটা সেট করবেন ওইটাই তারা বলবে। এখন কথা হচ্ছে যে মনে করেন আপনার মোবাইল লিস্টে নাম্বার আছে 20টা, এখন আপনার একটা বন্ধু ফোন দিল, বন্ধুর নাম মনে করেন যে সাপোজ রহিম। এখন আপনি ওই নামটা দিতে পারবেন যে আমি রহিম ফোনটা রিসিভ করো, এটা দিয়ে ব্যাকগ্রাউন্ড সেট করে দিতে পারবেন। আবার আরেকটা, মানে এইভাবে আপনি 20টা রিংটোন সেট করে 20 জনের নামে দিতে পারবেন। সেই সিস্টেমটাই আমি আপনাদের আজ দেখাবো। এখন যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর তার আগে বলে নেই, এখন যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখুন এখন সেটিংটি। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। হ্যালো ফ্রেন্ড, আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনার সার্চ বক্সে চলে যাবেন। সার্চ বক্সে চলে যেয়ে লিখবেন আপনারা অডিও মিক্সার। দেখুন অডিও মিক্সার, অডিও মিক্সার লেখার সাথে সাথে আসার পরে দেখুন 2 নাম্বারটা অডিও এডিটর, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আপনাদের 2টা সফটওয়্যারের প্রয়োজন। আরেকটা হচ্ছে যে মাই নেম রিংটোন মিক্সার, ওইটা ডাউনলোড করে দেবে। ওইটা আমি ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদের। এটা যেহেতু ডাউনলোড করা আছে, এটা আপনাদের ডাউনলোড করতে হবে, আমরা ডাউনলোড করতে হবে না। আর তারপর আমি 2টা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওই জায়গা থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। দেখুন এখন আমি সার্চ দিব মাই নেম রিংটোন মেকার। দেখুন মাই নেম রিংটোন মেকার। এখন আপনাদের ফার্স্টের যে লোগোটা আসছে দেখুন, এটাই আপনারা ডাউনলোড করে নেবেন। মাই নেম রিংটোন মেকার, সরি আমার একটু ভুল হয়েছে। 2য় নাম্বার যে লোগোটা আছে এই যে মাই নেম রিংটোন মেকারটা আপনারা ইনস্টল করে নেবেন। দেখুন আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি এই জায়গা থেকে ওপেন করব। আমি এই জায়গা থেকে ওপেন করে দিই। আমি 2টা সফটওয়্যার আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন আসার পরে দেখুন এই যে উপরে 2টা লোগো আছে, মাই নেম রিংটোন, মাই নেম ওয়ালপেপার। আপনারা মাই নেম রিংটোনে চলে যাবেন। মাই নেম রিংটোন যাওয়ার পর আপনারা ফার্স্টে যাবেন ক্রিয়েট নাও ক্লিক করবেন। ক্রিয়েট নাও ক্লিক করার পর আপনারা এই জায়গায় আপনারা যে কোনো জিনিস লিখতে পারেন। আমি ফার্স্টে বলছি, যেমন আমি লিখি তুষার ভাই ফোনটা রিসিভ করেন, ফোনটা রিসিভ করুন। দেখুন আমি লিখে দিচ্ছি তুষার ভাই ফোনটা রিসিভ করুন। এখন আপনারা যাবেন অ্যাড পোস্টফিক্স, এটা যাবেন অ্যাড পোস্টফিক্সে যাওয়ার পর আপনারা এটা 1 নম্বরে নান করে দিবেন। নান করে দেওয়ার পর আপনারা এই যে এটা দেবেন, উপরেরটাই প্রোফাইল উপরটা যাবেন। আপনারা এই জায়গায় যে কোনো জিনিস দিতে পারেন, যেমন হাই, হে, হাই, মিস্টার, ফার্স্টে বলবো আর কি, মিস, ডক্টর, ডিয়ার, এগুলো আপনার ফার্স্টের টাইটেল আর কি। দেখুন আমি আপনাদের দিয়ে দেখাই একটা, যেমন হাই, আমি হাইটা দিয়ে দেখাই। দেখুন এই যে এই জায়গায় প্লে করে দিবেন, প্লে। সরি আপনাদের আমি শোনাইতে পারতেছি না, এই জন্যই যে আমার
এখন মাইক্রোফোনটা লাগানো, এই জন্য আমি আপনাদের শোনাতে পারতেছি না, তাও একটু ট্রাই করে দেখি। দেখুন আপনারা এখন শুনতে পারবেন। এই যখন এই প্লেতে ক্লিক করবেন, প্লেতে ক্লিক করার পর আপনার এটা বেজে উঠবে। হাই তুষার ভাই, ফোনটা রিসিভ করুন। দেখছেন এটা এখন হয়ে গেছে। হয়তো সবাই ফোনটা রিসিভ করুন। এখন দেখুন এই যে আমি আপনাদের একটু বাজিয়ে দেখাই ব্যাকগ্রাউন্ডটা। হাই তুষার ভাই, আপনার রিসিভ। দেখুন আপনারা এটাই ক্লিক করে দেবেন, এই 2 নাম্বারটাই ক্লিক করে দেবেন, 2 নাম্বার অপশনে, তাহলে আপনাদের ফুল হাই রিংটোনটা তুষার বাজবে। ভাই, আপনার রিসিভ। হাই তুষার ভাই, আপনার রিসিভ। হাই তুষার ভাই, আপনার রিসিভ। দেখুন আমি আপনাদের জিনিসটা দেখালাম। এখন এইভাবে আপনারা ফুল ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন। আবার বারবার এমনও সিস্টেম করতে পারবেন যে বারবার বলবে যে তুষার ভাই ফোনটা রিসিভ করুন, তুষার ভাই ফোনটা রিসিভ করুন, মানে আপনাদের যে নাম দেবেন ওই নামটাই আপনাদের শো করবে। এখন এটা আপনাদের রুচি। এখন যাই হোক, আমার ভিডিওটা সম্পূর্ণ শেষ। আশা করি আপনাদের ভালো লাগছে আর সবাই জিনিসটা বুঝবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।